আসসালামু আলাইকুম। আমি আলতাফ মালয়েশিয়া থেকে বলছি। আজকে আপনাদেরকে তথ্য দেব যে মালয়েশিয়াতে পোলট্রি ফার্ম আছে, বহুত সংখ্যক পোলট্রি ফার্ম আছে। যারা আসলে ফার্ম বিষয়ে আসবেন বা এখানে আসার পরেও ফার্ম বিষয়ে কাজ করবেন, তারা আসলে কত টাকা স্যালারি পাবেন বা এদেরকে মানে স্যালারিগুলো ধরা হয় কিভাবে, এবং এখানে কিন্তু বাড়তি টাকা ইনকাম আছে। বাড়তি টাকা ইনকাম করলে মোটামুটি অনেক টাকাই বেতন পাওয়া যায়। 50 থেকে 60 হাজার টাকা আপনার খরচ বাদ দিয়েও বাড়িতে পাঠাতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে বিস্তারিত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে দেখেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর অবশ্যই একটা শেয়ার করে দেবেন, যাতে করে আমার এই ভিডিওগুলো সবাই আরও দেখতে পারে। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি, যে পোলট্রি ফার্মে কিন্তু আসলে বেতন একবারে ধরা হয়, বেসিক বেতন। কারণ পোলট্রি ফার্মের ডিউটিটা এমনই, রাত দিন 24 ঘন্টায় ডিউটি থাকে। তো এর অর্থ এই না যে রাত দিন 24 ঘন্টা আপনাকে জাগে থাকতে হবে। দেখা যাচ্ছে সকালে আসলেন, সকালে আসার পর মুরগির খাবার দাবার দিলেন, পয় পরিষ্কার করলেন, আপনার কাজ শেষ। হয়তো আপনার বাসা বা ওইখানেই রুম টুম থাকবে। আবার আসলেন, খাওয়া দাওয়া করালেন, আবার রুমে চলে গেলেন। মানে আপনি একবার ওইখানে থাকবেন, ঠিক আছে। এখানে কোনো সিস্টেম নাই যে আসলে আপনি কাজ নির্দিষ্ট কোনো সিস্টেম না, 8 ঘন্টা 10 ঘন্টা কাজ করলেন আবার চলে গেলেন, এটা কোনো সিস্টেম নাই, ঠিক আছে। তো মোটামুটি পোলট্রি ফার্মের কাজ কিন্তু অনেক ভালো। আর এখানে আপনি বেতন পাবেন কিভাবে? এখানে বেতন হয়তো 1600 ধরুক, 1700 ধরুক, একবারে আপনার বেতন ধরা হবে। আপনি যত ঘন্টায় ডিউটি করেন না কেন, একবারে বেতন ধরা হবে। ওই বেতনটাই আপনি সারা মাসে পাবেন, ঠিক আছে। আর এখানে একটা সিস্টেম আছে, সেটা হলো যে টাকা বাড়তি ইনকাম করার একটা সিস্টেম আছে। দেখা যাচ্ছে যে একটা ফার্মে যদি 20,000 30,000 মুরগি থাকে, যখন লরি আসে তখনই কিন্তু পিস প্রতি আপনি মুরগিগুলো যে লরিতে তুলে দেবেন, পিস প্রতি একটা ইনকাম আছে আপনার, ঠিক আছে। 5 পয়সা দিক 10 পয়সা দিক, আপনি যত হাজার মুরগি তুলবেন ওই অনুযায়ী আপনি টাকা পাবেন। আপনি এটা হচ্ছে বেতন ছাড়া আপনি এই টাকাটা পাবেন। হয়তো দেখা যাচ্ছে যে মাসে 2-3টে লরি আসলে পরেই আপনার 500-700 টাকা ওইখানে কিন্তু ইনকাম আছে বেতন ছাড়া। এবং মুরগির যে আসলে গুগুলা থাকে, এগুলো আসলে বস্তা বস্তা ভরা হয় এবং বস্তা প্রতিও একটা রেট থাকে, ওই রেট অনুযায়ী আপনি টাকা পাবেন। তো মাস শেষে দেখা যায় যে মোটামুটিভাবে আপনার 2200-2500 টাকা আর আরামসে তোলা যায়। আপনার দেখা যায় 500-700 টাকা তো ইনকাম হারে অলওয়েজ টাইম হতেই থাকে প্রতি মাসে। তো পোলট্রি মুরগি ফার্মে যারা কাজ করতে চান বা আসতে চান, আসতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে ইনকাম ভালো আছে এবং খুব সুখের একটা কাজ। তো আমি সাজেস্ট করবো আপনাদের এ ধরনের ফার্মে যদি আসার পরেও কাজ করেন তাও করতে পারেন। আর যদি এ ধরনের ভিসা থাকে তাও আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব মালয়েশিয়া থেকে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে করে আমার এই তথ্য পেয়ে আপনারা আসলেও খুশি হতে পারেন, ঠিক আছে। আর তথ্য মোটামুটি যেটা সেটা আসলে দিলাম। পোলট্রি মুরগি ফার্মে আসলে অনেক ভালো। আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।